আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই অ্যানাদার ভিডিও। সো আজকে আমরা আলোচনা করব এক্সট্রিম ম্যাক্সিম 2.0 ব্ল্যাক ব্লুটুথ স্পিকারটি নিয়ে। এক্সট্রিম ম্যাক্সিম হচ্ছে টাওয়ার স্পিকার, যেটি আপনার যার সাথে পেয়ে যাবেন আপনার একটি ওয়্যারলেস হ্যান্ড মাইক, অ্যান্ড এটির টোটাল আউটপুট পাওয়ার হচ্ছে 140 ওয়াটের এবং এর প্রাইস বাংলাদেশের মার্কেটে পেয়ে যাবেন অ্যারাউন্ড 12,000 টাকার আশেপাশে। সো এই প্রাইজের মধ্যে 140 ওয়াটের স্পিকারটি অনেক ভালো। সো চলুন এর আনবক্সিং করা যাক এবং এর সম্পর্কে বিস্তারিত জানা যাক। জেনারেল সেকশন, ব্র্যান্ড হচ্ছে এক্সট্রিম, মডেল হচ্ছে এক্সট্রিম ম্যাক্সিম, টাইপ হচ্ছে ব্লুটুথ স্পিকার, অডিও ডিটেলস, চ্যানেল হচ্ছে 2:0, আরএমএস চ্যানেল ওয়াট হচ্ছে 70 ওয়াট ইন্টু 2, টোটাল আউটপুট পাওয়ার হচ্ছে 140 ওয়াটের, সিগন্যাল টু নয়েজ রেশিও ডিবি হচ্ছে 70 ডিবি, লেস দেন 70 ডিবি, ফ্রিকোয়েন্সি হার্জ 2 কিলো হার্জ, হচ্ছে 120 হার্জ থেকে 20 কিলো হার্জ স্যাটেলাইট, অ্যান্ড 20 হার্জ থেকে 170 হার্জ হচ্ছে সাব অফার। সো কানেক্টিভিটি সেকশন নিয়ে আলোচনা করা যাক। কানেক্টিভিটি মোড হচ্ছে ব্লুটুথ, ইউএসবি পোর্ট আছে এটাতে, ইউএসবি টাইপ এ, ব্লুটুথ রেঞ্জ হচ্ছে 10 মিটার, ওয়্যারলেস কানেক্টিভিটি আছে এটাতে। স্লট সেকশনে পেয়ে যাবেন মেমোরি কার্ড স্লট একটি, মেমোরি কার্ড টাইপ এসডি কার্ড একটি। সো চলুন এর টেকনিক্যাল ইনফরমেশন নিয়ে আলোচনা করা যাক। মাইক্রোফোন আছে এটাতে, এফএম রেডিও আছে, ইনপুট ইন্টারফেস হচ্ছে ইউএসবি। সো ড্রাইভার ইউনিট হচ্ছে 1.5 ইঞ্চ ইন্টু 2 টেরাবল, 4 ইঞ্চ ইন্টু 2 মিডল, 8 ইঞ্চ ইন্টু 2 ব্যাস। পাওয়ার অপারেটিং রেঞ্জ হচ্ছে 10 মিটার, পাওয়ার সাপ্লাই হচ্ছে 230 ভোল্ট, 50 হার্জ। ফিজিক্যাল ডেসক্রিপশন, রিমোট কন্ট্রোল এটিতে আছে, ডাইমেনশনস হচ্ছে 150 ইন্টু 730 ইন্টু 304 mm, কালার হচ্ছে ব্ল্যাক। প্যাকেজ কন্টেন্ট হিসেবে পেয়ে যাবেন স্পিকার, রিমোট কন্ট্রোল, মাইক্রোফোন, ইউজার ম্যানুয়াল, অ্যান্ড বাংলাদেশের মার্কেটে এর ওয়ারেন্টি পেয়ে যাবেন 1 বছরের ওয়ারেন্টি। সো স্পিকারটি বলতে পারেন কম বাজেটে পাওয়ারফুল একটি স্পিকার, পাওয়ার কিং বলতে পারেন বাজেটের মধ্যে, বিকজ হচ্ছে 12,000 টাকার আশেপাশে আপনার 140 ওয়াটের স্পিকার ভাবাই যায় না। তবে এক্সট্রিমের ম্যাক্সিম এই স্পিকারটি 140 ওয়াটের আউটপুট পাওয়ার দিচ্ছে আপনাদের, যেটি 12,000 টাকার আশেপাশেই পেয়ে যাবেন, এবং এটির সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ইভেন বিল কোয়ালিটি অনেক ভালো। প্লাস এর মধ্যে আপনি আরেকটা সেকশন পাচ্ছেন, সেটি হচ্ছে আপনার ওয়্যারলেস মাইক্রোফোন কানেক্টিভিটি, যার কারণে আপনি দেখা যাবে অনেক সময় আপনার যে কোনো পার্টি প্লাস যদি কোনো সময় দেখা যায় ক্লাস করান, অল পারপাসেই এই স্পিকারটি আপনি ইউজ করতে পারবেন। এবং যেহেতু এটি টাওয়ার স্পিকার, আপনার সাউন্ড কোয়ালিটিও খুব ভালো পাবেন, দুইটা টাওয়ার থেকেই আপনার বেস পাবেন প্লাস সাউন্ড পাবেন। এছাড়াও স্পিকারটির সাথে রিমোট থাকার কারণে দূর থেকে স্পিকারটি কন্ট্রোল করতে পারবেন। পাশাপাশি স্পিকারটির সাথে দেওয়া হয়েছে নিচে মাউন্ট করার জন্য প্লাস্টিকের মাউন্ট, যেগুলো আপনি স্ক্রুর মাধ্যমে লাগাতে পারবেন স্পিকারের সাথে এবং নিচে মাউন্ট করতে পারবেন। সো আরেকটা বিষয় হচ্ছে প্রাইজের যে বিষয়টা, এটা মার্কেট অনুযায়ী বিভিন্ন সময় বিভিন্ন রকম হতে পারে, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে কিনবেন, এবং প্রাইস কিন্তু সব সময় সেম থাকে না, সো এটা মাথায় রাখবেন। সো ওভারঅল এই স্পিকারটি বলতে পারেন আপনার বাজেটের মধ্যে একটি বেস্ট ডিল হতে পারে। সো ভিডিও শেষে আমরা এই স্পিকারটির সাউন্ড টেস্ট করেছি, কয়েকটা মিউজিক বাজানো হয়েছে, আপনারা যেটি দেখে এটির একটি আইডিয়া পাবেন। সো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। যারা চ্যানেলটিতে নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। Inside my own world of make-believe, kids screaming in the cradles, profanities. I see the world through ice covered in ink and bleach. Cross out the ones who held my cries and watched me weep. I love everything. Fire spread
spreading all around my room. My world's so bright, it's hard to breathe, but that's alright. Hush. Simon, I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We